ভিডিওটা করছি আমার মিষ্টি আলু হারভেস্ট করার ভিডিওটা। ঠান্ডা শুরু হয়ে গেছে, জর্জিয়াতে বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। আজকে হচ্ছে ডিসেম্বরের 5 তারিখ। এবার একেবারে ধপাস করে ঠান্ডা পড়ে গেছে আর কি। শৈত্যপ্রবাহ আসতেছে কানাডা, আলাস্কা ওইসব সাইড থেকে। তো ঠান্ডা গাছ মরে গেছে বেশ কয়েকদিন আগেই। আমি আসলে ঠিক সময় করে সেগুলি উঠানো হয়নি। হয়েছে ভালোই, সেগুলো শাক খাওয়া হয়েছে। এরা ফাঁক দিয়ে আমার প্রতিবেশী বাসে চলে গেছে। যেভাবে লতা যেভাবে এদিক ওদিক গেছে ওইদিকেও নিশ্চয়ই মাটির নিচে আলু আছে। এখন খুঁজতে যাওয়া যাবে না, ঠান্ডা শুধু বেডের ভিতর থেকে যা পারি বের করবো। ঠান্ডা আমার হাত আইস হয়ে যাচ্ছে। হাতিয়ার গুলি কই? এটা হচ্ছে গার্ডেন সয়েল, কিছুটা আমার করা কম্পোস্ট সঙ্গে মিক্স করা আছে হোম ডিপো লোস থেকে কিনা গার্ডেন সয়েল। আর উপরে দিয়ে দিছিলাম আমার ঘাস কাটার পর থেকে যে ঘাসগুলি ব্যাগের মধ্যে জমা হয় সেই ঘাসগুলি। ওই ঘাসগুলি একটা ইনসুলেশনের কাজ করে আর কি। পুরো ক্লাস্টারটা কি উঠানো যাবে? এটা হচ্ছে কোরিয়ান সুইট পটেটো বলে এখানে। এটা হচ্ছে লাল মিষ্টি আলুটা, বাংলাদেশে যেটা আমরা খাইতাম। শিকড় বাকড় অনেক, সে তুলনায় আলু তো দেখতেছি একটু কমই। মিষ্টি আলু আমি প্রত্যেক বছরই করি মূলত। জমে যাচ্ছে। মিষ্টি আলুটা করা হয় মূলত শাক খাওয়ার জন্য। মিষ্টি আলু এখানে কিনতে পাওয়া যায় জর্জিয়াতে। এই যে এটা বড় হতো, কিন্তু মিষ্টি আলু শাকটাই পাওয়া যায় না। ভেঙে যাচ্ছে। আরো বড় হয়তো, কিন্তু যে ঠান্ডা শুরু হয়েছে যেগুলি সব বড় হওয়ার কথা ছিল। যে শীত পড়তে শুরু করছে এগুলি সব ভালো থাকতো কিনা। করে রাখি, মাটি হাতাইতে হবে। হাতের আঙ্গুল আইস হয়ে যায় একদম। কয়েকদিন ধরে ভাবতেছি মিষ্টি আলুগুলি উঠানোর কথা, কিন্তু ঠান্ডার মধ্যে বের হতে আসলে ইচ্ছা হইতেছিল না আর কি। আজকে আর কি
ভাবছিলাম এই সপ্তাহে একটু গরম হবে, কিন্তু আসলে এই সপ্তাহ পুরোটাই এরকমই থাকে। এবার দেখি। ও, ভেঙে যাচ্ছে ক্লাস্টারটা, আস্তে রাখা যাচ্ছে না। এই যে এটা পুরোপুরি সর্বনাশ। এটা তো অনেক পুরনো, এটা কি অরিজিনাল প্যারেন্টটা নাকি হতে পারে। এটা বের করবো না, এটা রেখে দিব এখানে। এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়। কি অবস্থা! কটা মিস করতেছি কে জানে। অনেক ঠান্ডা। নিচে শিকড় যাচ্ছে দেখতেছি, কিন্তু কত ডিক করবো আর। এই যে থেকে যাচ্ছে কিছু বুঝতেছি, কিন্তু ঠান্ডায় পারতেছি না, বেশি ডিক করা যাচ্ছে না আর কি। এখন আবার লতাগুলি এখানে দিয়ে দিব, তার আগে দেখাই এই যে আমার এক বক্স থেকে হারভেস্ট। এই যে একটু বেশি হবে ভাবছিলাম, তারপরেও যা হয়েছে আলহামদুলিল্লাহ। এই একটা দিকেই তো মন ভরে যায়। তো আমার এরকম আরও একটা বক্স আছে ওই পাশে, ওটা আজকে করবো না, আরেকদিন করবো। হাত আঙ্গুল সব ফ্রিজ হয়ে যাচ্ছে একদম, এই আর কি। আলহামদুলিল্লাহ যা হয়েছে। ওকে, থ্যাংক ইউ, ধন্যবাদ সবাইকে।